আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার কম্পিউটারের উইন্ডোজ সেটআপ দেওয়ার পর অথবা কোনো সমস্যার কারণে যদি আপনার সাউন্ড সমস্যায় পড়েন সেক্ষেত্রে আপনি দুইভাবেই সেটআপ দিতে পারবেন। সাধারণত উইন্ডোজ সেটআপ দিলে সাউন্ড প্রবলেম হয় এবং যদি আপনি ড্রাইভার আপডেট দেন সেক্ষেত্রেও সমস্যা হয়। অডিও সাউন্ড সমস্যা কিভাবে সমাধান করা যায় চলুন আমরা প্রথমে দেখে নিই কীভাবে আপনি সমস্যার সমাধান করবেন। এর জন্য আমরা প্রথমে দিস পিসিতে যাব অথবা মাই কম্পিউটার, রাইট বাটন ক্লিক করার পর আমাদের ম্যানেজ অপশন আসবে, আমরা ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পর আমাদের এভাবে ইন্টারফেসটি আসবে। কম্পিউটার ম্যানেজমেন্টে আমরা ডিভাইস ম্যানেজারে যাব। ডিভাইস ম্যানেজারে ক্লিক করার পর আমাদের ডান পাশে আর কিছু অপশন আসবে, সেখান থেকে আমরা সাউন্ড, ভিডিও অ্যান্ড গেম কন্ট্রোলার্স ক্লিক করব। ক্লিক করার পর আমাদের নতুন একটি নিচে দুটি অপশন আসবে। প্রথমটিতে হাই ডেফিনেশন অডিও ডিভাইসে ক্লিক করব আমরা। লোডিং হতে একটু সময় নিচ্ছে। ক্লিক করার পর আমাদের আপডেট ড্রাইভার সফটওয়্যারে ক্লিক করব। এরপর আমাদের এই ইন্টারফেসটি আসবে, এখান থেকে আমরা ব্রাউজার মাই কম্পিউটার ফর ডিভাইস সফটওয়্যারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের আরেকটি অপশন আসবে, এখান থেকে আমরা লেটস মি পিক ফ্রম এ লিস্ট অফ ড্রাইভার্স অন মাই কম্পিউটারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এভাবে আসবে, এখান থেকে আমরা হাই ডেফিনেশন অডিও ডিভাইসে ক্লিক করব, এবার নেক্সট করব, এরপর ইয়েস করে দিব। এখন ইনস্টলিং ড্রাইভ সফটওয়্যার ইনস্টলিং হচ্ছে, সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে, আমরা ক্লোজ করে দিব। এখন আমাদের সাউন্ড প্রবলেম সমাধান হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এভাবেই আপনি আপনার কম্পিউটারের সাউন্ড সমস্যার সমাধান করতে পারবেন। কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সহযোগিতা দিব ইনশাআল্লাহ।